বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সর্দি, কাশি, শ্বাসকষ্ট এবং ঠান্ডাজনিত সমস্যায় যারা ভুগছেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। আজকে দুর্দান্ত একটা ঘরোয়া নুস্খা শেয়ার করব আপনাদের সঙ্গে, যেটা সেবন করলে আপনার যত শ্বাসকষ্টই হোক না কেন, হালকাভাবে হাঁটা বা সিঁড়ি ওঠা অথবা কথা বললেও কিন্তু শ্বাসকষ্টের সমস্যা আর হবে না, তাও আবার একদমই ঘরোয়া উপায়ে। প্রথমে যে উপাদানটা নেব সেটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা ঔষধি গুণের ভাণ্ডার, এটা কিন্তু আমরা কম বেশি অনেকেই চিনে থাকি। তুলসী গাছের পাতা, বীজ, বাকল ও শেকড় সব কিছু অতি প্রয়োজনীয়। ঔষধি গুণের এই তুলসী বিভিন্ন রকম রোগ সারাতে সক্ষম। আর যে নুস্খা বা রেমেডিটা আমি দেখাবো আপনাদেরকে, সেটা সেবন করলে শুধু সর্দি কাশি নয়, হাঁপানি এবং বক্ষবেদনাও কিন্তু দূর হয়ে যাবে। তো প্রথমে চলুন তুলসী পাতার সম্পর্কে আমরা অল্প স্বল্প জেনে নেই। তুলসী পাতা আমাদের ফুসফুসের দুর্বলতা, কাশি, কোষ্ঠকাঠিন্য, শ্বাসকষ্ট, সর্দি জ্বর, চর্মরোগ, বক্ষবেদনা ও হাঁপানি, হাম, বসন্ত, কৃমি, গামাচি, রক্তের চিনি পরিমাণ হ্রাস, কীটের দংশন, কান ব্যথা, ব্রনকাইটিস, আমাশয় ও অজীর্ণে তুলসী দিয়ে তৈরি ওষুধ বিশেষভাবে কার্যকর। যাদের মুখে একদমই রুচি নেই, খেতে মন চায় না, তারা কিন্তু চাইলে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে কয়েকটা তুলসী পাতা চিবিয়ে খেয়ে নিতে পারেন। এতে করে দেখবেন আপনার মুখের রুচি অনেকটাই বেড়ে যাবে। তো আমি এখানে কয়েকটা তুলসী পাতা নিয়েছি, আর এই পাতাগুলোকে অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে ধুলিবালি পড়ে থাকে। যেহেতু এটা আমরা সেবন করব, তো সেক্ষেত্রে অবশ্যই খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে পাতাগুলোকে পরিষ্কার করে নিতে হবে 3 থেকে 4 বার। জ্বরের চিকিৎসায় কিন্তু এই তুলসী পাতার ব্যবহার হয়ে আসছে প্রাচীনকাল থেকে। প্রাচীনকাল থেকে ভেষজ বা ঔষধি গুণের ভাণ্ডার হচ্ছে এই তুলসী পাতা। বহুকাল আগে কোনো ধরনের মেডিসিন ছিল না, তখন কিন্তু এই ধরনের লতা পাতা দিয়ে চিকিৎসা করা হতো। আর তখন মানুষের শরীরে এত বড় বড় রোগের সৃষ্টিও হতো না, কারণ এগুলো যেহেতু ন্যাচারাল জিনিস, এবং ন্যাচারাল জিনিস দিয়ে ওষুধ তৈরি করে সেবন করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন না। হয়তোবা একদিন দুদিন বা একটু সময় লাগবে, কিন্তু এতে করে আপনার স্বাস্থ্য, শরীর সব কিছু কিন্তু ঠিক থাকবে এবং পাশাপাশি রোগ থেকেও মুক্তি পাবেন। আর আধুনিক চিকিৎসায় যেসব ওষুধ মূলত আমরা সেবন করে অভ্যস্ত, সে ওষুধগুলো সেবন করার সঙ্গে সঙ্গেই হয়তোবা আমরা সাময়িকভাবে রোগ থেকে মুক্তি পেয়ে যাই, কিন্তু পরবর্তীতে দেখা যায় আমাদের শরীরে আরও নানা ধরনের রোগের সৃষ্টি হয়। আর তাই আমরা যদি ধৈর্য সহকারে এই ধরনের ঘরোয়া জিনিস দিয়ে আমরা রোগ সারানোর চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো হবে। তবে যদি রোগের তীব্রতা অতিরিক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর প্রাথমিক চিকিৎসাটা কিন্তু আমরা ঘরোয়াভাবে দিয়ে দিতে পারি ঘরে বসেই। তো এর জন্যই কিন্তু আমি এই ধরনের ভিডিও একের পর এক আপনাদের জন্য নিয়ে আসি। আর তাই আমি চেষ্টা করি একটা ভিডিওর মধ্যেই আরও কয়েকটা রোগের সমাধান দিয়ে দিতে। তুলসী পাতা গরম পানিতে সিদ্ধ করে সে পানিতে গড়গড়া করলে মুখ ও গলার রোগ জীবাণু মরে, শ্লেষা দূর হয় এবং মুখের দুর্গন্ধ কিন্তু দূর হয়। তাছাড়া তুলসী চা শারীরিক ও মানসিক অবসাদ দূর করে এবং মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বাড়ায়। তো এখন আমি পাতাগুলোকে একটা হামানদিস্তাতে দিয়ে ছেঁচে নেব। আর তার জন্য এটাকে প্রথমে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। যেহেতু এটা একটা ওষুধ আমি তৈরি করব, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সতর্কতার সাথে করতে হবে যেন সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাছাড়া মাথা ব্যথা ও শরীর ব্যথা কমাতে তুলসী খুবই কিন্তু উপকারী। আর তার জন্য আপনারা চাইলে তুলসী পাতার রস সেবন করতে পারেন। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু শরীরের ব্যথা বা মাথা ব্যথা উধাও হয়ে যাবে। চোখের সমস্যা দূর করতে রাতে কয়েকটি তুলসী পাতা পানিতে ভিজিয়ে রাখুন। ওই পানি দিয়ে সকালবেলা চোখ ধুয়ে ফেলুন। দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। বাসার বারান্দায় বা ফুলের টবে অন্তত একটি তুলসী গাছ হলে কিন্তু আমরা লাগাতে পারি। তুলসী পাতা রক্তে সুগারের মাত্রা ও কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যার ফলে খুব সহজে আপনি ওজন বৃদ্ধির হাত থেকে মুক্তি পেতে পারেন। ক্যান্সার প্রতিরোধ করতে তুলসী পাতা খুবই উপকারী। তুলসী পাতায় রয়েছে রেডিও প্রোটেকটিভ উপাদান, যা টিউমারের কোষগুলোকেও কিন্তু মেরে ফেলে। গলা ব্যথা দূর করে। গলা ব্যথার সমস্যায় ভুগলে আস্থা রাখুন তুলসী পাতায়, কারণ এই সমস্যা দূর করতে তুলসী পাতার জুড়ি মেলা ভার। করোনার মহামারীর সময়ে তাই নিয়মিত তুলসী পাতা খাওয়ার চেষ্টা করুন।
এতক্ষণ তো তুলসী পাতার উপকারিতা জেনে নিলেন, আর এখন আসুন জেনে নিন তুলসী পাতা কাদের জন্য প্রযোজ্য নয়। গর্ভাবস্থা বা স্তন্যপান করানোর সময় সামান্য তুলসী পাতা খেলে তা ক্ষতিকর নয়, তবে অতিরিক্ত তুলসী পাতা খেলে এ সময় নানা রকম জটিলতা দেখা দিতে পারে। তাই এই সময়গুলোতে তুলসী এড়িয়ে চলাই ভালো। অতিরিক্ত তুলসী পাতা খেলে তা নারীর ক্ষেত্রে হতে পারে বন্ধ্যাত্বের কারণ। রক্তপাতের সমস্যা দেখা দিতে পারে। তুলসী পাতা অতিরিক্ত খেলে তা শরীরের রক্তের প্রবাহ বাড়িয়ে দিতে পারে, ফলে শরীরের স্বাভাবিক রক্ত জমাট হওয়ার প্রবণতা নষ্ট হয়ে যায়। এ কারণে দেখা দিতে পারে অতিরিক্ত রক্তপাতের সমস্যা। যে কোনো সার্জারির 2 সপ্তাহ আগে থেকে তুলসী পাতা খাওয়া বন্ধ রাখুন। নিম্ন রক্তচাপ। তুলসী পাতায় থাকে অতিরিক্ত পটাশিয়াম, ফলে কমে যেতে পারে রক্তচাপ। তাই কারো নিম্ন রক্তচাপের সমস্যা থাকলে অবশ্যই তুলসী পাতা খাবেন না। পাতাগুলোকে আমি ছেঁচে নিয়েছি। আপনারা চাইলে এখান থেকে শুধু রসগুলোকে আলাদা করে সেবন করতে পারেন, তবে সবচেয়ে ভালো হয়, যেহেতু শ্বাসকষ্টের জন্য আমি দেখাচ্ছি, তো আপনারা চেষ্টা করবেন পাতাসহই ছেঁচে খেয়ে নেওয়ার। তো এখান থেকে আমি আলাদা করে নিচ্ছি, আর এটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন 3 থেকে 4 দিন। আর এখান থেকে হাফ চা চামচ পরিমাণ পাতা বলতে ছেঁচে রাখা পাতা নিয়ে নিয়েছি, আর এটার সঙ্গে আমি জাস্ট একটা উপকরণ মেশাবো। এখন আমি এটার সঙ্গে জাস্ট একটা উপকরণ মেশাবো, আর সেটা হচ্ছে মধু। অবশ্যই খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন। আর হাফ চা চামচ পরিমাণ তুলসী পাতার সঙ্গে হাফ চা চামচ পরিমাণ মধু মিশিয়ে নিন, আর এটাই সেবন করতে থাকুন। যদি শ্বাসকষ্টজনিত সমস্যা হয় সেটা কিন্তু দূর হয়ে যাবে। শ্বাসকষ্টজনিত সমস্যায় যারা ভুগছেন, যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, সেক্ষেত্রে এই নুস্খাটা সেবন করতে পারেন সকাল বিকাল দুবেলা। আর যদি অপ্রাপ্ত বয়স্ক হয়ে থাকে, বলতে 3 বছরের উপরের বাচ্চারা হয়ে থাকে, সেক্ষেত্রে এখানে আপনারা তুলসী পাতার রসের সঙ্গে মধু মিশিয়ে হাফ চামচ পরিমাণ খাইয়ে দিন। দিনে একবার খাওয়ানোই যথেষ্ট। পরপর কয়েকদিন এইভাবেই এই নুস্খাটা সেবন করতে থাকুন। ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। শ্বাসকষ্ট সমস্যা দূর হয়ে যাবে এবং পাশাপাশি ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর সব কিছুই কিন্তু নিরাময় হয়ে যাবে। কেমন লেগেছে আমার আজকের এই ইনফরমেশনগুলো? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে নেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, যাতে করে আপনার পাশাপাশি অন্যরাও উপকৃত হন এই ভিডিওটি দেখে। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটাকে প্রেস করে নেবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব, সবার আগে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আপনার কাছে। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।